বন্ধুরা, বনের গভীরে আজ শাবকটি একা। ছোট্ট একটা প্রাণ, বিশাল এই পৃথিবীতে একটা ভুল পা আর সবকিছু তার কাছে বদলে গেল। সে ডাকছে কিন্তু জানে না এই বনে কেউ তার ডাক শুনবে কিনা। কিন্তু কেউ একজন শুনছে, কারণ এটা শুধু ডাক না, এটা ছিল মায়ের নাম ধরে চিৎকার। এই সুর শুধু শক্তি না, এটাই বর্ষা, এটাই জীবন। প্রকৃতি নির্মম হতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো হার মানে না। বন্ধুরা, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো।